নমস্কার, আমি দিবাকর সরকার বেঙ্গল বার্ডসে সকলকে স্বাগত জানাই। আমাদের চারপাশে যে জানা অজানা বিভিন্ন প্রকারের পাখি আছে এবং সেই পাখিগুলোর বিশেষ পরিচয় নিয়ে আমি আপনাদের সামনে অবশ্যই হাজির হব। এখন থেকে প্রতি রবিবার এবং সপ্তাহের অন্য আরেকটি কোনো দিন আমরা নতুন নতুন পাখির পরিচয়ে যুক্ত ভিডিও এবং মজার ভিডিও নিয়ে আসব। সকলে সঙ্গে থাকবেন। এবং আরেকটি কথা, যে আমাদের আশেপাশে যে সমস্ত পাখি আমরা হয়তো ভেবে থাকি যে এই পাখিদের বা কী প্রয়োজন, কিন্তু না, পাখি জীববৈচিত্র্য রক্ষায় এবং পরিবেশের যে ভারসাম্য রক্ষায় পাখিদের এক বিশেষ ভূমিকা আছে। আমরা যদি পাখিদের সম্বন্ধে কিছু বিশেষ তথ্য জানতে পারি এবং সেই তথ্যের ভিত্তিতে আমাদের যদি পাখির প্রতি আগ্রহ জন্মায়, বিশেষ করে আমাদের যে কিশোর কিশোরী, যুবক যুবতী, এই যে নব সম্প্রদায়, অর্থাৎ যারা এখন আগামী দিনের ভবিষ্যৎ, তারা যদি এই পাখি সম্বন্ধে একটু আগ্রহী হতে পারে এবং এই পাখিদের বিষয়ে যদি তাদের মধ্যে একটা বিশেষ আগ্রহ তৈরি হয়, তাহলে তারা পরিবেশের যে ভারসাম্য রক্ষার ক্ষেত্রে এক বিশেষ ভূমিকা পালনের জন্য আগ্রহী হতে পারে। এবং আমরা দেখব যে আমাদের চারপাশে আমরা যত বেশি করে এই যে টেকনোলজি নির্ভর হয়ে যাচ্ছি, এই টেকনোলজি নির্ভর হয়ে যাওয়ার জন্য আমাদের যে পরিবেশের ভারসাম্য, সেটা একটু একটু করে ধীরে ধীরে নষ্ট হতে যাচ্ছে। তো আমরা যদি এখন থেকে সচেতন না হই, তাহলে কিন্তু পরবর্তী সময়ে আমাদের এই যে প্রাকৃতিক ভারসাম্য, সেই ভারসাম্য পরিপূর্ণরূপে বিঘ্নিত হতে পারে এবং মানব সমাজ তথা সমস্ত জীবজগৎ একটা ক্ষতির মুখে চলে আসতে পারে। সেই জন্যে আমরা যেমন টেকনোলজিকে ব্যবহার করব, তেমনি আমাদের জীববৈচিত্র্যটাকেও পরিপূর্ণরূপে ধরে রাখার জন্য সর্বোচ্চ প্রয়াস থাকবে। এই জন্যে জলবায়ু পরিবর্তন হচ্ছে এই টেকনোলজির জন্যই। সেই টেকনোলজি আমরা সীমিত আমাদের যেটুকু প্রয়োজন আছে সেটুকু ব্যবহার যেমন করব, তেমনি আমরা পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য, অর্থাৎ জীববৈচিত্র্যের ভারসাম্য রক্ষার জন্য আমরা যদি খাদ্য শৃঙ্খল দেখি, তাহলে দেখব যে খাদ্য শৃঙ্খলের মধ্যে দিয়ে প্রত্যেকটা জীবের সঙ্গে একেবারে সংযুক্ত আছে। এবং তার মধ্যে মানুষ হচ্ছে এমন একটা জীব যে এই সমস্ত কিছুকে বিশেষভাবে পরিচালনা করার মতন তার দক্ষতা আছে। সেই জন্য আমরা মানুষ হওয়ার সুবাদে আমাদের যে শিক্ষা, সেই শিক্ষাটাকে আমরা বিশেষ এই যে জীববৈচিত্র্য ধরে রাখা এবং সমগ্র জীবজগৎকে একটা বাঁধনের মধ্যে বা একটা নিজেদের মধ্যে সম্পর্কের মধ্যে দিয়ে যদি আমরা ধরে রাখতে পারি, তাহলে আমাদের এই যে বিশেষ সৃষ্টি, সেই সৃষ্টি কিন্তু আমরা বিশেষভাবে তার ধরে রাখার ব্যবস্থা করতে পারবো। সেই জন্যে সকল কিশোর কিশোরী, যুবক যুবতীদের কাছে আমার একান্ত আবেদন এটাই থাকবে যে জীববৈচিত্র্য নিয়ে কিছু অন্তত, বা জীবেদের সংরক্ষণ নিয়ে, সে উদ্ভিদের সংরক্ষণ হতে পারে, বিভিন্ন প্রাণী সম্প্রদায়ের যে সংরক্ষণ হতে পারে। আমি একটি ক্ষুদ্র প্রচেষ্টা মাত্র করছি যে পাখিদের সংরক্ষণের ব্যাপারে, কারণ পাখিরা হচ্ছে সমাজের এমন একটা প্রাণী, যে প্রাণী সমস্ত জায়গাতেই তাদের একেবারে সুনির্দিষ্ট এবং নির্দ্বিধায় তারা বিচরণ করতে পারে এবং এই সমাজকে তারা একেবারেই খুব সুন্দরভাবে দর্শন করতে পারে, খুব সুন্দরভাবে এই সমাজের দর্শন তারা করে এবং তাদের মধ্যেও সেই চিন্তাভাবনা অবশ্যই আছে। একটি কথা আর একটি বলার উচিত বলে আমার মনে হয়, সেটা হচ্ছে আমরা দেখি যে গ্রীষ্মকালে অনেক পাখি আছে যে পাখিগুলো জলের অভাবে বা অপরিচ্ছন্ন জল বা অপরিশুদ্ধ জলের কারণে তাদের মৃত্যু ঘটে। তো আমরা প্রত্যেকে আমাদের যে ছাদ আছে বা আমাদের খোলা জায়গা, আমরা কিছু জল এবং কিছু খাবার রাখবো প্রতিদিন, যাতে পাখি অন্তত আমাদের পরিবেশের মধ্যে বেঁচে থাকে। আরেকটি বিশেষ নিবেদন থাকবে, পাখিকে কেউ খাঁচার মধ্যে আটকে রাখবেন না।
এটা আমার নিবেদন, বিশেষ নিবেদন। কারণ পাখি মুক্ত পরিবেশের মধ্যে বেঁচে থাকতে তারা ভালোবাসে এবং মুক্তে ওই যে একটা কথা আছে, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। খাঁচার মধ্যে বন্দি করে পাখিদেরকে কষ্ট দেবেন না, কারণ তাদের কষ্ট সমাজের আর 5টা জীবের কষ্টের কারণ হয়ে যেতে পারে। সেই জন্যে পাখিকে মুক্ত পরিবেশের মধ্যে বাঁচতে দিন এবং আমাদের এই যে সমস্ত ভিডিওগুলো সেগুলো অবশ্যই মুক্ত পরিবেশে পাখিদের ওপর আমরা বিভিন্ন ভিডিও প্রস্তুত করব এবং সেই ভিডিওগুলি একের পর এক আসতে থাকবে। সকলে দর্শন করবেন এবং পাখিদের নিয়ে যে আগ্রহ কৌতূহল, সেই কৌতূহল বৃদ্ধি এবং সেই কৌতূহলের পরিপ্রেক্ষিতে পাখিদের সংরক্ষণের উদ্দেশ্যেই আমার এই ভিডিও। সুতরাং সকলে ভালো থাকবেন এবং নিয়মিত এই পাখিদের ভিডিও অবশ্যই দর্শন করবেন।